আসসালামু আলাইকুম বিউটিফুল পিপলস, আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ওদের জন্য যারা মোবাইলের জন্য ভালো একটি ট্রাইপড খুঁজছো তাদের জন্য। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আজকের এই ভিডিওতে দেখাবো যে মোবাইলের জন্য ভালো একটি ট্রাইপড এবং তার আনবক্সিং এবং রিভিউ। তাই ট্রাইপড সম্পর্কে কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো ভিউয়ার্স, এটা হলো আমাদের সেই ট্রাইপডটি যার মডেল হলো 3110A। এই ট্রাইপডটির মধ্যে আপনি কি কি সুবিধা পাবেন তা এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এবং এটা যদি আমি ঘুরাই তাহলে এখানেও রয়েছে এটার সুবিধা যে আপনি এটাকে কত বড় করতে পারবেন, কতটুকু ছোট করতে পারবেন, কতটুকু ঘুরাতে পারবেন, বিভিন্ন ধরনের সুবিধা এখানে পেয়ে যাবেন। তো চলুন এটাকে আনবক্সিং করা যাক। তো এটাকে যদি আমরা খুলি তাহলে এমন একটা থলে পেয়ে যাব। এই থলেটা বানানো হয়েছে যেন আমরা বিভিন্ন জায়গায় এটাকে ক্যারি করে নিয়ে যেতে পারি। তো এটাকে যদি আমরা খুলি তাহলে আমাদের ট্রাইপডটি পেয়ে যাব অ্যান্ড আমাদের মোবাইল রাখার জন্য একটি যন্ত্র পেয়ে যাব এই ব্যাগের ভিতরে। তো এটাকে লাগানোর জন্য প্রথমে যা করতে হবে, ট্রাইপডের যে এই নাটটা রয়েছে এটাকে ঘুরাতে হবে, ঘুরিয়ে লুজ করতে হবে। এরপর এটাকে একটু ঘুরিয়ে এই নাটটার মধ্যে এটা এমনি লাগাতে হবে। তো লাগানোর জন্য আপনি যা করবেন, এখানে নাট বরাবর রাখবেন, রেখে এখানে পিছনে একটা স্ক্রুর মতো রয়েছে, এটাকে সুন্দরভাবে এটাকে ঘোরাতে হবে, ঘোরালে সুন্দরভাবে লাগানো হয়ে যাবে। লাগানো হয়ে গেলে তো এখানে দেখবেন যে 3টা ক্লিপ রয়েছে। 3টা ক্লিপে যদি আপনি সকল দিক দিয়ে খুলে ফেলেন তাহলে এটাকে আপনি অনেক লম্বা করতে পারবেন আপনার ইচ্ছে মতো। তো আপনার লম্বা করা হয়ে গেলে এই ক্লিপটিকে আবার লাগিয়ে ফেলবেন সুন্দরভাবে। সো বন্ধুরা, সকল ক্লিপগুলো লাগানো হয়ে গেলে এখান থেকে আপনার এটাকে অনেক বড় অথবা ছোট করে নিতে পারবেন এখান থেকে ইচ্ছে মতো। তো করা হয়ে গেলে তো বন্ধুরা এখানে দেখবেন যে নাট রয়েছে। এই নাটটা যদি আপনি ভালোভাবে ঘুরান তাহলে লুজ করলে, তাহলে এটাকে যদি টান দেন তাহলে আরেকটা এর ভিতর থেকে বের হয়ে আসবে যা অনেক বড়। এটার মাধ্যমে আপনি ভালোভাবে টিকটক ভিডিও খুব সহজেই করতে পারবেন। এবং আপনি যদি ইউটিউবার হন তাহলে এটার মাধ্যমে খুব সুন্দরভাবে আপনার ভিডিওগুলো করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনি যদি এটাকে লুজ করেন তাহলে এটাকে আপনি উপরে অথবা নিচে আপনার ইচ্ছে মতো যেভাবে মনে চায় আপনি এখানে ভিডিও করতে পারবেন সুন্দরভাবে এবং স্মুথলিভাবে। এবং এখানে রয়েছে সাইডে একটা, তো এটাকে যদি আপনি লুজ করেন তাহলে এটাকে আপনি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে ঘোরাতে পারবেন। এবং বন্ধুরা, এই ট্রাইপডের যে বিষয়টা আমার খুব ভালো লেগেছে তাহলে এখানে আপনি নীল একটা যন্ত্র পেয়ে যাবেন। এই যন্ত্রটার মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার ট্রাইপডটিকে সোজা রয়েছে না বাঁকা রয়েছে। আর বন্ধুরা, এই ট্রাইপডের কালার মোড 2টা, একটা হলো ব্ল্যাক আর একটা হলো সিলভার। আপনি আপনার ইচ্ছে মতো দোকান থেকে কিনে নিতে পারবেন কারণ এই ট্রাইপডটি খুবই ভালো। আই হোপ ভিডিওটা অনেক ভালো হয়েছে এবং এই ভিডিওটা দেখে আপনি অনেক কিছু জানতে এবং শিখতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবা। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবা যেন আমার একটা ভিডিও তোমার মিস না হয়। সো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।